এই যে ভিডিওটা আমরা দেখছি, আমাদের গোলটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা শিখব লার্নিং দ্য প্যাটার্ন অফ স্পেলিং অ্যাজ ওয়েল অ্যাজ কারেক্ট প্রোনাউন্সিয়েশন। আমরা স্পেলিং শিখব, সে বানান রীতি এবং প্রোনাউন্সিয়েশন, কারেক্ট প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণটা সঠিকভাবে কিভাবে করব সেটা শিখব। এটাই আমাদের গোল, উদ্দেশ্য। আমরা এটা শিখতে চলেছি এবং প্রোনাউন্সিয়েশন থেকেই তোমরা তো সঠিক স্পোকেন ইংলিশ শিখতে পারবে। আমাদের যে ইংরেজি স্কিলগুলি অর্থাৎ রিডিং, রাইটিং, স্পিকিং এবং লিসনিং, এই সমস্ত স্কিলগুলোকে ডেভেলপমেন্ট করতে হলে তোমাদের অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইংরেজি ল্যাঙ্গুয়েজটা ইংরেজি যে গ্রামারের উপর ভিত্তি করে রয়েছে 5টা পিলারের পরে নির্ভর করে থাকে। আমি আজ ভিডিওতে সেই 5টা পিলার নিয়ে আলোচনা করব। তো লেটস স্টার্ট আওয়ার লেসন টুডে। আমাদের ইংরেজি ল্যাঙ্গুয়েজটি গ্রামারের উপরে নির্ভর করে। যে গ্রামারটা যত যে ভালো শিখবে তত তার ইংরাজি ল্যাঙ্গুয়েজের উপরে দক্ষতা আসবে। এবং এরই সঙ্গে আমাদের কিছু লিটারেচার বা সাহিত্যও পড়ার দরকার। এবং লিটারেচার বা সাহিত্য পড়তে গেলে তোমরা ছোট ছোট স্টোরি, ছোট ছোট ইংরাজির আর্টিকেলগুলো পড়তে পারো, ইংরাজির ছোট ছোট নিউজগুলো যেগুলো তোমাদের আকর্ষণ করে। যেমন তোমরা টেলিগ্রাফের T2 থেকে কিছু টপিকস তোমরা পড়তে পারো, অথবা টাইমস অফ ইন্ডিয়ার যে সাপ্লিমেন্টারি কপিস থেকে তোমরা কিছু পড়তে পারো। আর সব থেকে ভালো হয় আরেকটু ভালো পর্যায়ে তোমরা যদি ইংরাজি আয়ত্ত করতে পারো, তারপরে তোমরা হিন্দুস্তান টাইমসেরও টপিকসগুলো পড়বে। আশা করা যায় অনেক উন্নতি করতে পারবে। তো আমরা যে পড়ব, আমরা যে জানবো, আমরা যে শিখব, তার জন্য আমাদের ইংরেজি ল্যাঙ্গুয়েজটাকে আয়ত্ত করতে হবে। এবং তার জন্য যে ইংরেজি ল্যাঙ্গুয়েজেরটা গ্রামারের পরে নির্ভরশীল যে 5টা পিলার। 1 নম্বর অর্থোগ্রাফি বা বর্ণপ্রকরণ, অর্থাৎ ইংরাজি যে অ্যালফাবেট এবং তার শ্রেণীবিভাগ, ভাওয়েল, কনসনেন্ট ইত্যাদি। 2 নম্বর হচ্ছে এটিমোলজি বা পদপ্রকরণ, আমরা শব্দ প্রকরণও বলতে পারি, কারণ এখান থেকে আমরা বিভিন্ন শব্দ বিষয়ে জানতে পারি, তার যে গ্রামার অর্থাৎ পার্টস অফ স্পিচ, নাম্বার, জেন্ডার, পার্সন, কেস, টেন্স ইত্যাদি। 3 নম্বর সিনট্যাক্স বা পদবিন্যাস প্রকরণ, অর্থাৎ আমরা বলতে পারি বাক্য প্রকরণ, অর্থাৎ এখান থেকে আমরা বাক্য বিষয়ে অ্যানালাইসিস করতে পারি। 4 নম্বর পাংচুয়েশন বা বিরাম চিহ্ন প্রকরণ, অর্থাৎ আমরা জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্নগুলো এখান থেকে জানতে পারি। 5 নম্বর প্রোজাডি বা ছন্দ প্রকরণ, অর্থাৎ যেখান থেকে কবিতার ছন্দ বা নিয়ম জানা যায়। তো আমাদের এই 5টা জিনিসকে অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের শিখতে হবে। এটাই হচ্ছে আমাদের ইংরাজি ল্যাঙ্গুয়েজের বেস। তো যে 5টা পিলারের কথা আমি এইমাত্র বললাম, তার প্রথম যেটা আছে সেটি হচ্ছে অর্থোগ্রাফি, দ্য কনভেনশনাল স্পেলিং সিস্টেম অফ দ্য অ্যালফাবেট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ। কনভেনশনাল এর অর্থ হচ্ছে প্রথাগত, আর স্পেলিং সিস্টেম হচ্ছে বানান রীতি। অফ দ্য অ্যালফাবেট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংরাজি ভাষার যে বর্ণমালা তার একটা প্রথাগত স্পেলিং সিস্টেম অর্থাৎ প্রথাগত বানান রীতিকে আমরা বলছি অর্থোগ্রাফি। দ্য ডেফিনেশন অফ অর্থোগ্রাফি, অর্থাৎ অর্থোগ্রাফির সংজ্ঞা। অর্থোগ্রাফির সংজ্ঞাতে যেটা বলা হয়েছে যে দ্য ব্রাঞ্চ অফ ইংলিশ গ্রামার, যে 5টা ব্রাঞ্চ আমি প্রথমেই আলোচনা করেছি তার একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে অর্থোগ্রাফি। ইংলিশ গ্রামারের একটা শাখা, যাতে আমরা কি কি শিখি। উই লার্ন অ্যাবাউট অ্যালফাবেট অর্থাৎ বর্ণমালা, লেটার্স অর্থাৎ বর্ণ বা অক্ষর, তাদের সিম্বল বা তাদের যে চিহ্ন, চিহ্নের আরেকটা ইংরেজি আছে গ্রাফেম, সাউন্ড ধ্বনি বা উচ্চারণ রীতি, ক্লাসিফিকেশন অর্থাৎ তার যে বর্গীকরণ, অ্যান্ড ইউজ ইন আ ওয়ার্ড অর্থাৎ শব্দে তার ব্যবহার,
কল্ড অর্থোগ্রাফি। তাহলে আমরা পুরোটা পড়লে এরকম দাঁড়াচ্ছে, দ্য ব্রাঞ্চ অফ দ্য ইংলিশ গ্রামার ইন হুইচ উই ক্যান লার্ন অ্যাবাউট অ্যালফাবেট, লেটার্স, দেয়ার সিম্বল, গ্রাফেমস, সাউন্ড, প্রোনাউন্সিয়েশন, ক্লাসিফিকেশন অ্যান্ড ইউজ ইন আ ওয়ার্ড ইজ কল্ড অর্থোগ্রাফি। তো আমাদের অর্থোগ্রাফি ডেফিনেশনটা মনে রাখার কোনো প্রয়োজন নেই, আমরা শুধু জেনে নিলাম যে ডেফিনেশনের মধ্যে লেখা আছে যে অর্থোগ্রাফি সম্পর্কে আমরা কি কি, অর্থোগ্রাফি জানলে আমরা কি কি জানবো। আমরা দ্বিতীয় পর্যায়ে শিখব ইটিমোলজি। কিসের ইটিমোলজি? একটু আগেই আমি উল্লেখ করেছি অর্থোগ্রাফি ইটিমোলজি। অর্থোগ্রাফি কথাটি কোথা থেকে এসছে সেটাই আমরা এখানে জানব। অর্থোগ্রাফি দুটো ভাগে বিভক্ত। অর্থ, এই যে শব্দটি, এটি একটা গ্রিক শব্দ, গ্রিক ভাষাতে এর উৎপত্তি, যার অর্থ হচ্ছে কারেক্ট। ইন গ্রিক অর্থ মিন্স কারেক্ট। অ্যান্ড গ্রাফি, ইন গ্রিক গ্রাফেন মিন্স রাইট। গ্রাফেন বলে একটা কথা আছে গ্রিক ভাষায়, যার অর্থ হচ্ছে রাইট। অর্থোগ্রাফি, এই যে দুটো মিলে যে শব্দটা হয়েছে, এর অর্থ হচ্ছে এক কথায় আমরা বলতে পারি রাইটিং কারেক্টলি, অর্থাৎ সঠিকভাবে লেখা। আমরা অর্থোগ্রাফি শব্দটির উৎপত্তি কোথা থেকে জানলাম, এবার অর্থোগ্রাফির ব্যাখ্যাটায় চলে আসি। অর্থোগ্রাফির প্রথমে যে বিষয়টা আসছে আমরা ডেফিনেশনের মধ্যে পেয়েছি, সেটা হচ্ছে অ্যালফাবেট, দ্য 26 লেটার্স, 26টা লেটার থাকে। এর ডেফিনেশনটা এরকম বলা হচ্ছে, দ্য 26 লেটার্স ইন আ গ্রুপ ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর কল্ড অ্যালফাবেট। তোমরা একটা জিনিস কখনো গুলিয়ে ফেলবে না, সেটা হচ্ছে এই যে অ্যালফাবেট এর অর্থ বর্ণমালা, আর লেটার্সের অর্থ বর্ণ বা অক্ষর। আমরা অনেক সময় বাচ্চাদেরকে প্রশ্ন করে ফেলি, হাউ মেনি অ্যালফাবেটস আর দেয়ার ইন ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এটা ভুল প্রশ্ন। যদি প্রশ্নটা হয়েই থাকে তার উত্তর হবে যে অ্যালফাবেট অর্থাৎ বর্ণমালা একটাই আছে। বর্ণমালা তো দুটো নেই, যে কোনো ভাষাতে বর্ণমালা একটাই থাকে, বাট লেটার্স বিভিন্ন ভাষাতে বিভিন্ন থেকে থাকে। যেমন ইংরেজিতে আমরা জানি 26 লেটার্স। এবং তোমরা দেখো এই যে শব্দটা গ্রুপ, অর্থাৎ অ্যালফাবেটটা বর্ণমালা, একটা মালা রূপে রচিত, অর্থাৎ সেটা একটা গ্রুপে থাকবে। 26টা লেটার যখন গ্রুপে থাকবে তখনই সেটা অ্যালফাবেট। আর এক একটা যে সিম্বল সেগুলি হচ্ছে লেটার্স। তাহলে আমরা এবার লেটার্সের ডেফিনেশনটা দেখি। লেটার, a letter is the smallest unit with the help of which we can write an English word. It is a symbol which clarify our articulation. তাহলে লেটারটা হচ্ছে একটা স্মলেস্ট ইউনিট, একটা ছোট একটা পার্ট, যেটা একটা সিম্বল, একটা চিহ্ন। আমরা সংক্ষেপ করে, অর্থাৎ মুখের থেকে নিঃসৃত যে আমাদের বাণী, মুখগহ্বর থেকে নিঃসৃত যে কথা উচ্চারণ, সেগুলোকে ক্লারিফাই, সেগুলোর ব্যাখ্যা দেয় যে সিম্বলগুলি। যেমন বাংলাতে আমরা যদি বলি আম, আ ম, এই আ এবং ম কেমন দেখতে, ওই সিম্বলটা। একইভাবে ইংরেজির যে সিম্বলগুলি তোমরা বুঝতেই পারছো, যে আমরা এই বি সি ডি ইত্যাদি এটা শিখে থাকি, সেইগুলি হচ্ছে অ্যালফাবেটের লেটারগুলি। নেক্সট আমরা যেটা জানবো সেটা হচ্ছে সাউন্ড। এবং এই বিষয়ে বলে রাখি যে আমরা লেটার তো শিখি, অ্যালফাবেটটা শিখি, সাউন্ড বিষয়টা না আমাদের ছোটোবেলা থেকে অবহেলা করা হয়। যে কোনো ভাষার মূল ভিত্তি হচ্ছে সাউন্ড, এবং সাউন্ড থেকেই সে ফোনেটিক্স বিষয়টা এসছে। এই বিষয়ে পরে আমি আলোচনা করছি। তো সাউন্ডটা কি দেখে নিই। দ্য প্রোডাকশন অফ নয়েজ caused by exhalation of wind through our mouth that can be spoken or written into letters. আমাদের মুখ থেকে আমাদের যে হাওয়া নিঃসৃত হচ্ছে এবং হাওয়ার মাধ্যমে যে শব্দটা তৈরি হচ্ছে, সেটা বলা আকারে বা লিখিত আকারে, অর্থাৎ আমরা মুখে বলছি বা লিখছি, এবং লেখাটা কেমনভাবে হচ্ছে কিছু অক্ষরের মাধ্যমে বা বর্ণের মাধ্যমে, সেটাই হচ্ছে সাউন্ড। অর্থোগ্রাফির মূল যে ভিত্তি অ্যালফাবেট, লেটার, সাউন্ড। আমরা ইংরেজিতে যে অ্যালফাবেট শিখতে চলেছি তার প্রথমেই আছে যে লেটার। লেটারটা কি? ইউনিটস অফ সাউন্ড ইউজড ইন কনস্ট্রাকশন অফ ওয়ার্ডস আর কল লেটার। সংক্ষেপে বলতে গেলে যে ওয়ার্ডের কনস্ট্রাকশনটা করে কে? লেটার। আমরা জানি অক্ষর দিয়েই তো শব্দ তৈরি হয়। এবং যদি তোমাদের প্রশ্ন করা হয় হাউ মেনি লেটার্স আর দেয়ার, তোমাদের আনসার হবে দেয়ার আর 2 টাইপস অফ লেটার্স। নাম্বার 1 ক্যাপিটাল লেটার্স, নাম্বার 2 স্মল লেটার্স। তাহলে লেটার্স দুই রকম। এবার দেখো যে লেটার্সের যে স্ক্রিপ্ট, অর্থাৎ
ছাপানো বলো বা লেখা বলো, সেই স্ক্রিপ্টসটা কয় ভাগে বিভক্ত সেটা আমরা দেখি। লেটার্সের স্ক্রিপ্টটা হচ্ছে দুই রকম। দেয়ার আর টু টাইপস অফ স্ক্রিপ্টস অফ লেটার্স। নাম্বার ওয়ান প্রিন্টেড স্ক্রিপ্টস এবং নাম্বার টু হ্যান্ড রিটেন স্ক্রিপ্টস। এটা আমরা এক ঝলক দেখে নিই। আমাদের A to Z 26টা লেটার আছে এবং এই 26টা লেটারের মধ্যে এ ই আই ও ইউ এই 5টা যে লেটার তোমরা গ্রিন কালারের দেখতে পাচ্ছ, এইগুলোই হচ্ছে ভাওয়েল, তোমরা সবাই জানো। আর যে দুটো রেড কালারের ডাব্লিউ এবং ওয়াই, সেমি ভাওয়েল। হোয়াট আর ভাওয়েলস বা হাউ মেনি ভাওয়েলস আর দেয়ার, সবাই একসঙ্গে উত্তর দিয়ে দেবে এ ই আই ও ইউ। কিন্তু অ্যাকচুয়ালি এটা ভুল উত্তর। এই প্রশ্নটা করলে এইভাবে উত্তর দেওয়া উচিত নয়। তো আমরা কিভাবে উত্তরটা দেবো, তার আগে আমরা দেখি যে কেন এগুলো ভাওয়েল, কেন এগুলো কনসনেন্ট, কেন এগুলো সেমি ভাওয়েল, সেইগুলো আমরা দেখে নিই। দেখো, আমি ইংরেজি অক্ষরগুলো একটু ভাঙার চেষ্টা করি। অক্ষরগুলো ভেঙে ভেঙে যে জিনিসটা পাচ্ছি, প্রথম সারিতে দেখো, একে যদি আমরা ভাঙি এ প্লাস এ, যতবারই ভাঙি এ আমরা যদি প্রোনাউন্সিয়েশন করি তার সাউন্ডে এ বাদে কিছুই আসছে না। কিন্তু বি যদি প্রোনাউন্সিয়েশন করি তাহলে বি প্লাস ই, বি বি থাকছে, আবার সাথে ই আসছে। সি বলো, সি প্লাস ই, ই যদি বলো, আবার দেখো ই বাদে কিছুই আসছে না। ই যতবারই ই বলবে, ই বলেই যাও, ই বাদে ওর মধ্যে আর কিছুই নেই, শুধু ই আসছে। এইভাবে না ভাঙলে আমরা ঠিক বুঝতে পারবো না যে কেন কনসোনেন্ট, কেন ভাওয়েল। তো প্রত্যেকটা আমি এখানে ভেঙেছি। অ্যাকচুয়ালি এইভাবে ভেঙে দেখানোর কোনো নিয়ম নেই বা এটা ভুল প্রসিডিওর, কিন্তু এটাতে খুব সহজেই তোমরা বুঝতে পারবে। তো দেখা যাক যে আসলে এটা কেন ভাঙলাম। এর মধ্যে থেকে আমরা এ ই আই ও ইউ প্রথমে আলাদা করে নিই। আমি এইমাত্র যেটা বলেছি, একে ভাঙলে তোমরা শুধু এ প্লাস এ পাও, ওইকে ভাঙলে ই প্লাস ই পাও। যতবারই ভাঙতে থাকো সেই ই বাদে কিছুই আসে না। আইকে ভাঙলে আই প্লাস আই, ওকে ভাঙলে ও প্লাস ও, ইউকে ভাঙলে ইউ প্লাস ইউ। এখানে ডট ডট পাশে দেওয়া আছে, এর অর্থ হচ্ছে যত খুশি আমরা ভাঙতে পারি। এখানে দেখা যাচ্ছে যে ভাওয়েলগুলিতে ওই নিজস্ব যে সাউন্ড, তা বাদে অন্য কোনো সাউন্ড নেই। এখান থেকে আমরা একটা ভাওয়েলের ডেফিনেশন পেয়ে যেতে পারি। সেই ডেফিনেশনটা হচ্ছে এই, ভাওয়েলস, ভাওয়েল কি, দ্য লেটার্স হুইচ ক্যান বি প্রোনাউন্সড উইদাউট দ্য হেল্প অফ এনি আদার লেটার ইজ কল্ড ভাওয়েল। দেয়ার আর 5 ভাওয়েলস ইন ইংলিশ অ্যালফাবেট। তা আমাদের এখানে 5টাই সেই ভাওয়েল আছে, কারণ এদের প্রোনাউন্স করার সময় আমাদের অন্য কোনো লেটারের সাহায্য নেওয়ার প্রয়োজন নেই। কিন্তু এবার যদি আমরা কনসোনেন্টগুলো আর সেমি ভাওয়েলগুলো দেখি, তাহলে দেখো কি হচ্ছে। প্রত্যেকটা কনসোনেন্টের একটা করে ভাওয়েল লেগে আছে। দেখো, বি এর সাথে ভাওয়েল আছে ই, সি এর সাথে ই, ডি এর সাথে ই, এফ এর আগে এ আছে। দেখো এফ, এ এ প্রথমে আমি প্রোনাউন্স করছি, তারপরে বলছি এফ, তাহলে এফ। জি, জির সঙ্গে ই, এইচ, এ আগে, তারপরে এইচ বলছি, এইচ। ফলে দেখা যাচ্ছে যে কনসোনেন্টগুলো যখন আমরা প্রোনাউন্স করছি, তখন আমাদের কনসোনেন্টের যে নির্দিষ্ট লেটার, সেই লেটারের সাউন্ডটা ছাড়াও আমাদের আরও একটা সাউন্ড, সেটা একটা ভাওয়েলের সাউন্ড লাগছে। সেই কারণে কনসোনেন্টের ডেফিনেশন আমরা এখান থেকে পেয়ে যেতে পারি যে দ্য লেটার্স হুইচ ক্যানট বি প্রোনাউন্সড উইদাউট দ্য হেল্প অফ এনি ভাওয়েল ইজ কল্ড কনসোনেন্ট। অর্থাৎ কোনো ভাওয়েলের সাহায্য ছাড়া যে সমস্ত বর্ণগুলি উচ্চারণ করা যায় না, সেগুলি হচ্ছে কনসোনেন্ট। দেয়ার আর 19 কনসোনেন্টস ইন ইংলিশ অ্যালফাবেট। 19টা কনসোনেন্ট আছে। এই ডাব্লিউ এবং ওয়াই, এই দুটি বাদে আমাদের 19টা কনসোনেন্ট আছে। তা ডাব্লিউ এবং ওয়াই কেন সেমি ভাওয়েল, এটা তোমরা এখানে দেখে কিছু বুঝতে পারবে না, এটা সাউন্ডের ব্যাপার। সেমি ভাওয়েলটা তাহলে কি, ইন ফোনেটিক্স ইট ইজ আ স্পিচ সাউন্ড দ্যাট সাউন্ডস লাইক আ ভাওয়েল বাট ফাংশনস অ্যাজ আ কনসোনেন্ট। সেমি ভাওয়েলটা হচ্ছে ফোনেটিক্সে স্পিচ সাউন্ড, একটা স্পিচ সাউন্ড দ্যাট সাউন্ডস লাইক আ ভাওয়েল, ভাওয়েলের মতো যার সাউন্ড, যার ধ্বনি, কিন্তু তার যে কার্যপ্রণালী কনসোনেন্টের মতো। ফোনেটিক্সটা হচ্ছে উচ্চারণ তত্ত্ব, অর্থাৎ আমাদের নর্মাল যে অ্যালফাবেট আর ফোনেটিক্স অ্যালফাবেট আলাদা। আমি এই ভিডিওর শেষের দিকে ফোনেটিক্স অ্যালফাবেট শেখাবো, আমাদের যে অ্যালফাবেটগুলো আছে তার ফোনেটিক্সটা কেমন হতে পারে। সেমি ভাওয়েল ডাব্লিউ এবং ওয়াই, অনেক সময়তে ভাওয়েল সাউন্ড আসে, অনেক সময় কনসোনেন্ট সাউন্ড আসে। যদি ডাব্লিউ বা ওয়াই শব্দের মাঝে বা শেষে আসে, তবে তা ভাওয়েল সাউন্ড হবে। আর যদি ডাব্লিউ বা ওয়াই শব্দের শুরুতে আসে, তবে তা কনসোনেন্ট সাউন্ড হবে। এই দুটি বিষয় তোমরা মনে রাখবে। কিছু এক্সাম্পল দেওয়া যায়। 2.
ডাব্লিউ মাঝখানে, উইন্ডো ডাব্লিউ শেষে, প্রথমটি নয়, উইনো ডাব্লিউ, উইনো মানে ঝাড়া, ডাব্লিউ শেষে, কাউ ডাব্লিউ শেষে, স্কাউল স্কাউল মানে গোমড়া মুখো, ডাব্লিউ মাঝখানে, বিলো এই ডাব্লিউ শেষে, এই ডাব্লিউগুলো শেষে যে বা মাঝখানে দিয়ে যে শব্দগুলি সেগুলো ভাওয়েল সাউন্ড আসবে। সাউন্ডের ব্যাপার এখানে আস্তে আস্তে তোমরা বুঝতে পারবে সাউন্ডের বিষয়গুলো। ডে, ওয়াই শেষে, বেবি, ওয়াই শেষে, রাইম, ওয়াই মাঝখানে, ডিনেস্টি, ওয়াই মাঝখানে, ওয়াই শেষে, বাই, ওয়াই শেষে, সাই, ওয়াই শেষে, এই যে ওয়াইগুলো প্রথমে বা শেষে আছে সেইগুলো হচ্ছে ভাওয়েল সাউন্ড হয়েছে। এবার আমরা দেখি যে ডাব্লিউ বা ওয়াই শব্দের শুরুতে যদি আসে তাকে যে কনসোনেন্ট সাউন্ড আমি বলেছিলাম, কিছু এক্সাম্পল দেওয়া যায়। ওয়ার্ম, ওয়াশ, উইনো আর উইন্ডো এই যে আমরা আগে শিখেছি তার প্রথম দুটো কিন্তু কনসোনেন্ট সাউন্ড, তার শেষেটা ছিল ভাওয়েল সাউন্ড। ওয়াটার, ডাব্লিউ প্রথমে, ওয়েলথ, ডাব্লিউ প্রথমে, ওয়ে, ডাব্লিউ প্রথমে, হোয়াট, ডাব্লিউ প্রথমে। এবার একইভাবে ইয়ার্ড, ইয়াক, ইয়ো, ইউ, ইয়ে, ইয়েস, প্রত্যেকটাই ওয়াই প্রথমে আসছে। এটা হচ্ছে কনসোনেন্ট সাউন্ড। তাহলে আমাদের কনসোনেন্ট সাউন্ড বোঝা খুবই সুবিধা, প্রথমে আসছে সাউন্ডটা, ভাওয়েল সাউন্ডটা কোথায় আসছিল, শেষে আসছিল। এই কারণে আমরা ডাব্লিউ এবং ওয়াই সেমি ভাওয়েল বলে থাকি। অ্যালফাবেট, দেখো ফর পরে একটা অর্ধেক একটা সাইন দিয়েছি, হাফ, এর অর্থ অপুরোপুরি উচ্চারণ হবে না, অ্যাল ফ। ইংরেজি অ্যালফাবেট শিখতে গেলে আমাদের যে বিষয়টি প্রথমেই মনে রাখতে হবে সেটি হচ্ছে ইংরেজি অ্যালফাবেটের যে লেটারগুলি তার প্রতিটি তিনটে অ্যাসপেক্ট বা দিক আছে, বা বলতে পারো তিনটি পার্ট আছে। প্রতিটি লেটারের একটা ইমেজ বা পিকচার আছে, সেগুলি দেখতে কেমন, এবং প্রতিটি লেটারের নাম আছে বা নেম আছে, এবং শেষ যে বিষয়টি প্রতিটি লেটারেরই একটা সাউন্ড বা ধ্বনি আছে। যেমন ধরো এ দেখতে কেমন, একটা ট্রায়াঙ্গেল টাইপের দেখতে আছে, এবং স্মল লেটারটা দেখতে কেমন তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটা রাউন্ড শেপের। এরপরে এর নামটা কি আছে, ফোনেটিক যে নামটা তোমরা লক্ষ্য করবে, এই। তারপরে আমাদের জানতে হবে এই লেটারটির সাউন্ডটা কি। এই লেটারটির সাউন্ডটা হচ্ছে অ। আমি প্রথমে এই লেটারগুলির নাম নিয়ে আলোচনা করব এবং তারপরে লেটারগুলির সাউন্ড বিষয়ে বা ধ্বনি বিষয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। এ, নিচের যে ব্র্যাকেটের মধ্যে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা ফোনেটিক অ্যালফাবেটের, যেমন ফেস না ফেইস, পেস না পেস, ডেট না ডেট। যেমন তোমরা বলো নাম্বার প্লেট, নাম্বার প্লেট না নাম্বার প্লেট, আর এর উচ্চারণ হয় না নাম্বার প্লেট। একইভাবে মেইট। এবার চলে এসো বি এর উচ্চারণে, বি, বা। এখানে একটা সিম্বল দেখো, আয়ের পাশে দুটো ডট দেওয়া আছে। আমাদের বাংলাতে যেমন দীর্ঘই আমার সেরকম উচ্চারণ, বি, বা। যেমন বানানা, বয়, সি, সি, কা। যেমন কার, কোট, ক্যাপ্টেন ইত্যাদি। এখন বলছি কোট, ক্যাপ্টেন, আবার বলতে পারো CHALK, চক, চ হচ্ছে। এই বিষয়গুলো আবার আমি আইপি এর সেকশনটা রেফার করব। ডি, ডা। জি, ডি, অর্থাৎ তোমরা একটা জ আওয়াজ শুনছো, এই আওয়াজটা কিভাবে হচ্ছে, দাঁতের কাছে তোমরা জিভটা নিয়ে এসো, নিয়ে একটু হাওয়া বের করো, করে ডি বলো। ডি বলার সময় জিভটা কখনো ওপরের তালুতে ঠেকাবে না। ডি বলার সময় আমাদের দাঁতে জিভটা ঠেকিয়ে জোরে হাওয়া বের করতে হবে। যেমন ডগ, ডেন্টিস্ট, ডেন্টিস্ট, যেমন ড্রিম। নেক্সট যে সাউন্ডটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে ই, ই, এ। ই ফর এলিফ্যান্ট, আই। এরপরে যে উচ্চারণটা এফ, ফ,
করার সময় লক্ষ্য করো আমাদের দুটো ঠোঁট আমরা ঠেকাই না, তাই তো? আমরা বলবো এফ, ফো, ফাইভ, ফাইভ, এফ ও ইউ আর, ফোর নয়, ফো। নেক্সট আসো জি। এখানে দেখো একটা সাইন দিয়েছে কেমন একটা, এটা একটা আইপিএস সিম্বল, আগেই বলেছি এই আইপিএস সিম্বলটা নিয়ে পরে আলোচনা করছি। এই আইপিএস সিম্বলটা এখন কেমনভাবে উচ্চারণ করবে সেটা মন দিয়ে শোনো সবাই। কিন্তু জি, জি বলতে জিভটা খানিকটা তালুর দিকে চলে যাচ্ছে। তো বর্গজ যেমন উচ্চারণ করি ঠিক একইভাবে জি, জি উচ্চারণ করতে হবে, তালুতে জিভ ঠিক ঠেকবে না। তালুতে জিভ না ঠেকানোর জন্য এরকম একটা সাইন করা হয়েছে। G, G. এবং যেমন এক্সাম্পল গার্ল, জিরাফ। এরপরে আছে এইচ, H, H. এইচ এর যে সিম্বল, এর পরে একটা এফ এর মতো সাইন দেওয়া আছে। এই এইচ এর সাইনটা এইরকম এবং এর উচ্চারণটা যেরকম আমরা শিখে এসেছি এতদিন এই একই রকম। এইচ, যেমন এইচ ফর হ্যাপি, হলিডে। এরপরে আছে আই, লক্ষ্য করো বাদিকে এর পাশে এ ই আই, এটা এই, আর এটা হচ্ছে আই। I, E. হবে আই ফর আইল্যান্ড, ইঙ্ক। নেক্সট A, J. এখানে জে এ ওয়াই আছে, যেই উচ্চারণ, এবং শেষের ইটা আবার টানবো না, ওটা অর্ধ ই। এখানে এই যে আয়ের পাশে কোনো ডবল ডট নেই, কিন্তু ওপরের দিকে দেখো ফোনেটিক আয়ের পাশে ডবল ডট ছিল। ডবল ডটের অর্থ হচ্ছে অনেকক্ষণ ধরে টান দেওয়া, ই। কিন্তু যেই এরকম না, হাফ যেই, এটা একটা সফট সাউন্ড, যেই খুব হালকাভাবে উচ্চারণ করতে হয়। এরপরে কে যেটা আছে, খে, K, K. এটাও সফটলি উচ্চারণ করবে, ঝে, খে। কে ফর কাইট, কে ফর কোয়ালা। নেক্সট এল, L, L. এই এলটা বলার সময় আমাদের খেয়াল রাখতে হবে, এই এলটা উচ্চারণ করার সময় তালুতে জিভটা না ঠেকিয়ে দাঁতে ঠেকাতে হবে। L, L. এল ফর লাভ, লায়ন, লাক, প্লিজ হেল্প মি, এরকম না, প্লিজ হেল্প মি। নেক্সট এম, M, এম এর উচ্চারণ নিয়েও কোনো সমস্যা নেই, এমটা এম এর মতোই হবে। এবং তোমরা জানো এম ফর মুন, একইভাবে এন এর কোনো সমস্যা নেই। N, N. এন ফর নাইস, নাইট। ও এর উচ্চারণ আমাদের ভালো করে শিখতে হবে। দেখো ওর পাশে একটা উল্টো ওমেগা মতো চিহ্ন দেওয়া আছে, আইপিএ একটা সিম্বল। ও এর উচ্চারণটা আমরা ও বলবো না, O, O. O, O. যেমন ওল্ড ম্যান, ওয়ান। নেক্সট পি, P, এখানে দেখো পি ডবল লেখা আছে, কিন্তু উচ্চারণটা কেমন হবে এটা মন দিয়ে শুনবে। P, ফি, ফি ফর পেন, পেন না পেন। পিকক, পিকক না পিকক। নেক্সট কিউ, Q, Qu. Qu. এই যে উচ্চারণটা আছে ইউ, এর উচ্চারণ অন্তস্তয় হস্যু। বাংলা যেরকম অন্তস্থ হয়, সেই অন্তস্থ তার হস্যকার দিলে যেটা হয় সেটা হচ্ছে এইখানে উচ্চারণ কিউ। নেক্সট আর, আর এর উচ্চারণটা ব্রিটিশরা করে আহ। দেখো প্রথমে আছে আহ, আর পরে দেওয়া আছে আর। পরেরটা আমেরিকানরা করে আর আগেরটা ব্রিটিশরা করে। আমরা কিন্তু যেটা শিখি ইংরাজি, ব্রিটিশ ইংলিশ, সেই কারণে আমাদের মনে রাখতে হবে যে এখানে আর এর উচ্চারণ আহ। R, R, R. Not left. R, R, R. কবলার নয় কবলা, ফাদার নয় ফাদা, মাদার নয় মাদা। অনেক সময় বলি না ফোর, ফাইভ, ফোর নয় ফো। আমেরিকানরা বলে ফোর আর ব্রিটিশরা বলে ফো। নট ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড। নেক্সট এস, S, এস ফর সান, এস ফর সেভেন। টি এর উচ্চারণ করার সময় আমাদের T, T.
যে বাংলায় যে ঠ আছে সেই ঠয়ের মতো উচ্চারণ ঠি, আমরা টি বলবো না। যেমন টিচার না, ঠিচে। দেখো টিচারের শেষে আর আছে, আমি আর এর উচ্চারণ করলাম না। হি ইজ আ গুড টিচার, টিচার, টিচার না। দ্য বুক ইজ অন দ্য টেবল, TABLE, টেবিল না, টেবল। এখানে তোমরা বুঝতে পারলে যে টি এর উচ্চারণটা ঠ হবে, এটাও আমাদের মনে রাখতে হবে। নেক্সট যে ইউ, হ্রস্ব উ, সেই হ্রস্ব উ নয়, এটা অন্তঃস্থ হ্রস্ব ইউ, You. যেমন ইউজ, আন্ডার। এরপরে যে ভের উচ্চারণ কেমন? ভ্যাকসিন, ভয়েস, ভ্যাকসিন, ভয়েস। অর্থাৎ নিচের ঠোঁটটা উপরের দাঁতের কাছে এনে বলতে হবে। V. V. Not w. V. V. নেক্সট হচ্ছে ডাবল ইউ, আমরা বলি ডব্লিউ, ডাব্লিউ ইত্যাদি, ডাব্লিউ নয়, ডাবল ইউ। তো ডাবল ইউ এটা বলার সময় তোমাদের ঠোঁটটা একটু গোল করে খুব সফটলি আস্তে করে বলতে হবে। W. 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 যেমন ফাইল, ওয়ান্ডার। নেক্সট এক্স এ কোনো সমস্যা নেই। X. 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 This is a K and an S sound together. এক্স ফর ক্রিসমাস, এটা কিন্তু এক্সমাস নয়, এটা ক্রিসমাস। অ্যাকচুয়ালি জেসাস খ্রাইস্ট, তার থেকে খ্রিস্ট মাস কথাটা এসছে, খ্রিস্টমাস। ওয়াই কোনো সমস্যা নেই। Y. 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 ওয়াই ফর ইয়েলো, ইয়ার্ড। নেক্সট যেটা আসে, এই জি উচ্চারণটা অ্যাকচুয়ালি আমেরিকান। আমরা ব্রিটিশ ইংরাজি যেহেতু শিখছি, আমাদের জেড বলতে হবে। জেড হচ্ছে ব্রিটিশ, আর জি এটা হচ্ছে আমেরিকান। অ্যান্ড জেড ফর জু, জেড ফর জেড, জেব্রা। এটা একটা হার্ড সাউন্ড, এটা কিন্তু সফট সাউন্ড না, এটা হার্ড সাউন্ড উচ্চারণ হবে, এবং বলার সময় ঝয়ের মতো একটা উচ্চারণ হবে জি। Z. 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 S can often have this sound if it's what we call a hard S, as in the word is, is. Z. আস্তে আস্তে তোমরা ইংরাজি বেসটাকে শক্ত করতে পারবে এবং পরবর্তীতে সঠিক প্রোনাউন্সিয়েশন শিখবে, এবং স্পোকেন ইংলিশে তোমরা নেটিভদের মতো, অর্থাৎ যারা ব্রিটিশ নেটিভ তাদের মতো উচ্চারণ করতে পারবে। তোমাদের যা যা প্রশ্ন অবশ্যই তোমরা কমেন্ট বক্সে করবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা কমেন্ট করো, এবং যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করবে, যাতে তোমরা আবার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের ডিভাইসে পেয়ে যাও। তো আজকে এই পর্যন্ত। স্টে টিউনড উইথ মি। থ্যাংক ইউ।